বলি ও দিনু, ওঝা বাড়ি আছো নাকি? না চোলাই খেয়ে উল্টে আছো? ও দিনু। কে কে কে? নেশার ঘরে জানতে চাইলো দিনু। এই যে আমি নগাই, শিগগির চলো দিনু, ঘোষ পাহাড়ির হরি ঘোষের ছেলেটাকে ভূতে ধরেছে। সে কি কথা? হ্যাঁ গো, ভয়ঙ্কর ব্যাপার, তুমি তাড়াতাড়ি এসো। নগাইয়ের ডাকে উঠতে গিয়েও উঠতে পারল না দিনু ওঝা। চোলাইয়ের চালে পা দুটো টাল খেয়ে পড়ে গেল সে। এদিকে নগাই অধৈর্য হয়ে আবার হাঁকলো। কি গো দিনু, আসছো তো? ঘরে এসে আমাকে একটু টেনে তুলবে ভাই, মিনমিন করে জড়ানো গলায় অনুরোধ করলো দিনু। নগাইয়ের বুঝতে বাকি রইল না ব্যাপারটা কি। সে ঘরে ঢুকে দেখলো একরাশ চোলাইয়ের বোতলের মাঝে পড়ে দিনু ওঝা। নগাই মুখ থেকে একটা চুপচুপে শব্দ করে বলল, এইসব ছাইপাশ খেয়ে কি পাও দিনু? শুনেছি লোকের নাকি দুঃখ হলে এইসব খায়, তা তোমার তো দুঃখের কোনো কারণ নাই, তাহলে তুমি কেন খাও? নগাইয়ের চোখের দিকে একবার জুলজুল করে তাকালো দিনু, তারপর বিড়বিড় করে বলল, ওইরকম মনে হয়। আচ্ছা চল চল চল, ওই ঘোষের বাড়ি থেকে ঝাঁটা মেরে ভূতটাকে আগে তাড়াই চ। রাত্রিবেলায় দিনু ওঝার বাড়ি ফিরে সে এক কি কাণ্ড। ও মা গিন্নি, আজ এত কিছু রান্না করেছো? এতটা করে করছি পাঁঠার ঝোল, রুই মাছের ভাজা, শাক পোস্ত, বেগুন ভাজা, এত ভাত, এ তো 5 জনের খাবার গো। উফ, একা কি করে খাবো এত কিছু? খাবেনি মানে তোমাকে খেতেই হবে। আমি বলে এত কষ্ট করে বানানো সব। কিন্তু গিন্নি, এত ভাত তরকারি খেলে আমি যে অক্কা পাবো। বলো যা, বলে তুমি না খেলে আমার যে পাপ লাগবে গো। আজ দুপুর বেলায় কত মজ করে হরি ঘোষের বেড়াটার খেলুটা খেলু। আহা, এখনো জিভে স্বাদ লেগে আছে। যাই হোক, বলি নিজের পেট পুড়ে খেয়ে আমার স্বামীকে অভুক্ত রাখলে আমার পাপ হবে না বুঝি? ও হো হো গিন্নি, তুমি আমাকে এত ভালোবাসো? লাবু হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে নি। তাড়াতাড়ি শেষ করো খাবারটা। কিন্তু গিন্নি, খাও বলছি, না খেলে কোথাও উঠতে পারবি গো। আর বলছি, পরের বার থেকে ওই রকম বেদম ঝাঁটা মারার আগে খেয়াল রাখবে কাকে মারছো, বুঝলে? ঠিক আছে। আচ্ছা গিন্নি, আজকের এই ভুরিভোজ তবে ভালোবাসার প্রকাশ নাকি ঝাঁটা মারার বদলা? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চোলাইয়ের একটা বোতল টেনে নিল দিনু ওঝা। কি কুক্ষণেই যে ভূত তাড়াতে গিয়ে এই রাঁধুনি পেতনির প্রেমে পড়েছিল কে জানে। এখনকার মতো এই পর্যন্তই। পরের বার আবার একটি গল্প নিয়ে হাজির হব। আমি শান। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।